আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সবাই? ভালো আছেন? সারাদিন বাসায় ছিলাম না। আর রাত্রে আসার পরে কবুতরগুলোরে পানি দিলাম। এখানে খাওয়ানোর জন্য ব্যস্ত আছে। এই মায়ের মর্দা নিয়ে গেছে চোরে চুরি করে। হ্যাঁ, এই শিয়ালকুটি মায়ের সাথে শিয়ালকুটি মর্দা ছিল, নিয়ে গেছে। এখানে এখানে নতুন জোড়া দিছি। হ্যাঁ, এখানে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলা আল্লাহর বান্দা নেয় নাই। আল্লাহ তো আবার দিল নরম করে দিছে, যার কারণে এই বাচ্চাগুলো নেয় নাই। হ্যাঁ, এক জোড়া বাচ্চা আছে, এই জোড়াও নেয় নাই। বাকি আমার গাছ কবুতর যেগুলো ছিল সেগুলো নিয়ে গেছে। সকালে খাবার পানি দেওয়া হয়েছে, আর খাবার পানি দেওয়া হয় নাই। এই যে রাত্রে দেওয়া হয়েছে খাবার পানি। এই খেসে যা ছিল, এই খেসে যা ছিল সবই নিয়ে গেছে। আর এইখানে এই যে লম্বা যে খাঁচা দেখতেছেন, এই খেসাও ছিল। বাকি এখন যে কবুতরগুলো দেখা যাচ্ছে এগুলো ছিল না। এগুলো ছিল হলো ছাদের উপর ছিল, সেখান থেকে নিয়ে এসে পরে এখানে আবার নতুন করে জোর দেওয়া হয়েছে। দেখ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কুল্লি হাল। তো ভাই, যারা ভিডিওটা দেখছেন দয়া করে এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন যে কীভাবে আমি আবার এই কষ্ট থেকে রিকভার হইতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।